হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের আবার স্বাগতম জানাই। চলুন আজকে ঘুরে আসি নগাঁও জেলার বগুড়গুড়ি অঞ্চলের একটি ছোট্ট গ্রাম। গ্রামটি বেশি বড় না, ছোট্ট। গ্রামের পরিবেশটা এমন সুন্দর থাকে, প্রাকৃতিক পরিবেশে ভরপুর থাকে। আজকে গ্রামটিও তেমনই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি সুন্দর ছোট্ট গ্রাম। চলুন আজকে আবার বাইক নিয়ে আমরা সেই গ্রামটি ঘুরে আসি। চলুন তবে যাওয়া যাক এই গ্রামটিতে।